नमस्कार चौबीस घंटा आपन स्वागत जबर खबर नहीं आपन संगे रही कुणाल घरे घरे शौचालय टार्गेट केंद्र से लक्ष्य पूरण कर्मयज्ञे सामिल मध्यप्रदेश मेमुना और आमिर भाई बोन स्कूल पड़ुआ बयस कम ताते कि तारा जा करे देखिए तार नजीर बिरल कोटी कोटी देश भारतवर्ष छुटे आधुनिकतार पथे मॉडर्न इंडिया राइजिंग शाइनिंग तबु एत किछुर माझेओ अंधकार छाय एमन बाड़ी संख्या कि कम जेखने बाथरूम पर्यन्त नहीं सरकार तरफे ए निये चलछे प्रचार घरे घरे शौचालय उठछे स्लोगान चलछे स्वच्छ भारत मिशन स्वच्छतार लक्ष्य निये एगिए चलेछे एराओ भाई बोन मेमुना खान एवं आमिर खान मध्यप्रदेश नरसिंहपुर जिलार बासिंदा जिला राज्य गंडी छाड़िए देशर गर्व अन्य सहाज्य हाथ बाड़ानो एदेर काछे किछु नतून नय एबारो एरा ताई करेछे स्कलारशिपेर टाका पकेट मानी थेके एकटु एकटु करे बाचानो टाका एरा दान करेछे जेलारी एक स्कूले उद्देश्य स्कूले मेयेदेर जोन्नो एकटि शौचालय तैरी वहाँ की जो लड़कियाँ उन्होंने बताया कि दीदियाँ जो स्कूल में एक ही शौचालय है तो आप कुछ करिए तो मैंने वहाँ का शौचालय बनवाया अपनी पॉकेट मनी स्कॉलरशिप की देखिए मेरे भाई ने भी उसमें सहयोग करा था मध्य प्रदेश बाल्य विवाह रोधे सरकारी कर्मसूची लाडोर ब्रैंड एम्बेसडर मेमुना एर आगे भाई बोनेर जुटी जिले आरेकटी स्कूले विद्युत संयोगेरो व्यवस्था कर दे एबार महारानी लक्ष्मीबाई स्कूलेर जोन्नो ए बाथरूमेर बंदोबस्त एखानकार प्राय हजार दुएक छात्रीकेओ उद्बुद्ध करेछे एक दिन केंद्रीय विद्यालय की छात्रा मेमुना खान आई उन्होंने देखा कि यहाँ पे छात्राओं को परेशान होना पड़ता है छात्राएं ज़्यादा हैं और टॉयलेट कम तो उन्होंने अपनी छात्रवृत्ति से हमारे स्कूल में टॉयलेट का निर्माण करवाया और अब हम लोग सारी छात्राएं बहुत खुश हैं केंद्र टारगेट 2019 मध्य देश स्कूल घरे शौचालय व्यवस्था से कर्मयज्ञे सामिल मेमुना आमिररा निजे कृतित्व आज सवार सामने उदाहरण भलो क्जर प्रयोजन हतो ना देश नाना बर्ण नाना धर्म नाना मानुषेर बास तबु सबचेये बड़ विभेदटा बोधहय धनी आर गरीबेर एकदल पयसा वाला कोटी कोटी निये कारबार आरेकदल शून्य पकेट खाली हाथ दुबेला मुखेर खाबार टुकु जोगाड़ कराई जादेर काछे चैलेंज एराओ आछे एई भारते हाँ एराओ आछे दुर्भागार दल आर की बा बला जाए स्वास्थ्य अधिकार स्वप्नेर स्वामी उत्तर पश्चिम राजस्थान ढोलपुर शहरे सरकारी हासपातालेर एई हाल बला भालो बेहाल दशा बेड जत रोगीर संख्या तार कयेक गुण असुस्थ मानुषगुली बा जाए कोथाय पकेट साय दिले हयतो बड़ सड़ नार्सिंग होमे जावार कथा भाबा जेतो किन्तु एदेर तो से उपाय नहीं नीम के पेड़ों के नीचे मरीज बेचारे उपचार करा रहे हैं और वहाँ पर भी कोई सुविधा नहीं है और वहाँ पर डॉक्टर हैं जो बेचारे आते हैं दो चार एक है नहीं डॉक्टर डॉक्टरों का पूरी तरह से अभाव है यहाँ पर कोई भी सुविधा नहीं है मरीजों को ताराओ अपारक बक्तव्य असहाय हासपाताल कर्तृपक्षेर रोज शय शय रोगीर भीड़ এই বর্ষায় জ্বর সংক্রমণ নিয়ে প্রতিদিন অসুস্থদের লাইন এদিকে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের সংখ্যা হাতে গোনা কে কাকে দেখবে দেশ হাসছে এগোচ্ছে উন্নয়নের পথে কিন্তু তা কি এদের বাদ দিয়ে ব্যুরো রিপোর্ট চব্বিশ ঘন্টা ভূমিকম্পের রেশ কাটলেও এখনও পর্যটকদের আস্থা অর্জন করতে পারেনি নেপাল পর্যটনের মরশুম শুরু হলেও হিমালয় রাষ্ট্রে সেভাবে দেখা মেলছে না বিদেশিদের ফলে আর্থিকভাবে ঘুরে দাঁড়াতে অন্য এক লড়াই চালিয়ে যাচ্ছে পর্যটন নির্ভর নেপাল বিধ্বংসী ভূমিকম্প নাড়িয়ে দিয়েছিল নেপালের ভিত তছনছ হয়ে যায় ঐতিহাসিক দরবার স্কোয়ার প্রাণ হারিয়েছিলেন নয় শতাধিক মানুষ সেই
সেই সঙ্গে মৃত্যু হয়েছিল সেদেশের পর্যটন শিল্পেরও। ভূমিকম্পের রেশ কাটিয়ে এক বছর ধরে একটু একটু করে ঘুরে দাঁড়াচ্ছে নেপাল। ক্ষতচিহ্নে পড়ছে প্রলেপ, জোড়া লাগছে ফাটল। সেজে উঠছে দরবার স্কোয়ার, তারপরেও হাল ফিরছে না পর্যটনের। গত এপ্রিলের মহাপ্রলয়ে মুখ থুবড়ে পড়া পর্যটন শিল্প কিন্তু আজও মাথা তুলতে পারছে না, কারণ হিমালয় রাষ্ট্রে সেভাবে আসছেন না বিদেশি পর্যটকরা। সাধারণত সেপ্টেম্বর মাস থেকেই নেপালে ভিড় করেন দেশ বিদেশের পর্যটকরা, সবচেয়ে বেশি জানুয়ারিতে। কাঠমান্ডুর বিভিন্ন হোটেলে দেখা যায় স্থানাভাব, ছোট বড় রেস্তোরাঁয় মানুষের ভিড়, রাস্তায় চলে বিকিকিনি। 2014 সেপ্টেম্বরেও এটাই ছিল নেপালের চেনা ছবি, কিন্তু ভূমিকম্পে বদলে যায় সব কিছু। হিমালয় রাষ্ট্রে আসা বন্ধ হয়ে যায় বিদেশিদের। বর্তমানে চরম সংকট নেপালের পর্যটন শিল্পে। I was a guide some years ago, you know, it was very good business, you know, so I can survive very easily, but now this time is very difficult, so it's our bad luck, not only for me, for other, all people, like a taxi driver, rickshaw driver, guide, you know. সরকারি পরিসংখ্যান বলছে 2015 জানুয়ারি মাসে নেপাল সফর করেন 412,461 জন পর্যটক, অথচ চলতি বছর সংখ্যাটা কমে দাঁড়িয়েছে 277,992 জনে। এই অবস্থায় দেশের পর্যটন নিগমের প্রধান লক্ষ্যই হল বিশ্বকে জানান দেওয়া যে নেপাল এখন নিরাপদ। One of the most affected area is tourism in Nepal. You know, we lost not only the lives, but we lost the jobs of so many people who are involved in tourism. And the tourist arrival dramatically, you know, dropped within the very short times. So we faced, especially Nepal's tourism industry faced a very huge loss in terms of revenue, in terms of tourist arrival, in terms of jobs, so many things. ভারত, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র, মূলত এই তিন দেশের পর্যটকরাই অক্সিজেন যোগায় নেপালের পর্যটন শিল্পকে। হিমালয় দর্শনে আসেন ইউরোপীয়রাও। প্রশাসনের আশা, শীঘ্রই ভূমিকম্পের আতঙ্ক কাটিয়ে ফের নেপালে ভিড় জমাবেন পর্যটকরা, চাঙ্গা হবে সে দেশের অর্থনীতি। ব্যুরো রিপোর্ট 24 ঘন্টা। 13 চাকরি জীবনের শুরু, 60 অবসর, তার আগে প্রশিক্ষণ, একেবারে নিয়ম মেনে সরকারি চাকরি। ভাবছেন কোন পদে? লাভ নেই, খবরটা আপনার জন্য নয়, হস্তি শাবকদের জন্য। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, আচ্ছা মানুষের জন্য তৈরি প্রবাদ কি হাতিদের ক্ষেত্রেও সত্যি? জলপাড়ার পিলখানার হস্তি শাবকদের দেখলে অবশ্য তেমনটাই মনে হতে বাধ্য। বাবা মা জলদাপাড়ার কুর্গি হাতি, শাবকের ঠিকানা তাই সোকল্ড ক্রেশ, পোশাকি নাম পাঠশালা। পেলখানার এই পাঠশালাতেই ছোট্ট থেকে খাওয়া দাওয়ার সঙ্গেই চলে পড়াশোনা, মানুষের ভাষা সরগর হওয়ার পাঠ। স্নান খাওয়ার সঙ্গে সঙ্গে মাহুদদের কাছেই পাঠ নেয় ছোট্ট ছোট্ট হস্তি শাবক, মন দিয়ে লেখাপড়া। শুধু কুনকি হাতের শাবকরাই নয়, মানুষের হাতের ছোঁয়া পাওয়া যেসব শাবকদের ছেড়ে চলে যায় বন্য হাতির দল, তাদের ওঠাই এই পেলখানার পাঠশালায়। শুধু পড়াশোনা শিখলে হবে, চাকরি না, সে ব্যবস্থাও আছে। তিন পর্যায়ের প্রশিক্ষণের পর সরকারি চাকরি বাঁধা, বয়স 11-13 ছুলেই চাকরি জীবনের শুরু, নিয়ম মেনে 60 বছরে অবসর, পুরো দস্তুর সরকারি কর্মচারী। ব্যুরো রিপোর্ট 24 ঘন্টা। ভারত মহাসাগরের রিউনিয়ন দ্বীপে জেগে উঠেছে আগ্নেয়গিরি, পর্যটকদের ক্যামেরাবন্দী হচ্ছে লাভাস্রোত। নিরাপদ দূরত্বে থাকলে সাধারণ মানুষের ক্ষতির আশঙ্কা নেই বলেই আশ্বাস দিয়েছে প্রশাসন। মাঠের নিচে জেগে উঠেছে ঘুমন্ত দৈত্য, একই বোধহয় বলে ভয়ঙ্কর সুন্দর। মাদাগাস্কার এবং মরিশাসের মাঝে ভারত মহাসাগরের রিইউনিয়ন আইল্যান্ড, ফ্রান্সের এই ভূখণ্ডে রয়েছে বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি, পোশাকি নাম পিটন দে লা ফরনাইজে। চলতি বছরে এ নিয়ে দ্বিতীয়বার লাভা উগড়ে দিচ্ছে সে, গত 10 বছরে 12 বার। স্থায়ী বাসিন্দা 8.5 লাখ,
পর্যটনের উপর অনেকটাই নির্ভর করে দ্বীপের অর্থনীতি। আগ্নেয়গিরি জেগে ওঠা দেখতে এখন রিইউনিয়ন দ্বীপে দেশি বিদেশি পর্যটকদের ভিড়। মাঝে মধ্যেই শোনা যাচ্ছে বিস্ফোরণের শব্দ, 30 মিটার উঁচু হয়ে ছিটকে বেরোচ্ছে লাভা স্রোত। তাতে অবশ্য দ্বীপের বাসিন্দাদের ক্ষতির আশঙ্কা নেই বলেই জানিয়েছে প্রশাসন। ক্ষতিকর গ্যাস এবং তাপমাত্রা বেড়ে যাওয়ায় আগ্নেয়গিরির আশপাশের এলাকা থেকে সাধারণ মানুষকে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা।